আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি একটা বিষয় নিয়ে আসলাম। সেটা হচ্ছে যে আমাদের বাসায়, প্রায় সবার বাসায় ছোট বাবু থাকে। তো বাবুদের আহ, বিভিন্ন সময়ে একটু ঘন ঘন ঠান্ডা, সর্দি, কাশি এগুলো লেগেই থাকে। তো আমরা সেক্ষেত্রে চিন্তিত হয়ে পড়ি যে কি খাওয়াবো, বা এখন প্রাথমিক কোন ওষুধটা খাওয়ানো যায় বা খাওয়াইলে ভালো হয়, আমরা এটা নিয়ে খুবই টেনশনে থাকি। তো সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি উপকারে আসবে। যে বাচ্চাদের প্রাথমিক ঠান্ডা লাগলে বা জ্বর আসলে কি খাওয়াবেন। কারণ ফার্মেসিতে গেলে দেখা যায় যে অ্যান্টিবায়োটিক সহ অনেক ধরনের ঔষধ একগাদা ধরায় দেয়, যেটা বাচ্চার জন্য অনেক বেশি ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এরপরে হাসপাতালে যাওয়াটা অনেক বেশি ব্যয়বহুল। তো সেই হিসাবে আপনি নিজে নিজেই যদি জ্বর, ঠান্ডা, কাশি এগুলোর প্রাথমিক একটা ট্রিটমেন্ট নিজেই বাসায় করতে পারেন, সেক্ষেত্রে আমার মনে হয় যে বিষয়টা আরও অনেক বেশি ভালো। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, আর কথা বাড়াই না। বলি যে আহ, কখন কোন ওষুধটা আপনারা খাওয়াবেন, খাওয়াইলে বাচ্চার জন্য বেশি ভালো হবে। আপনার বাবুর যদি বয়স 0 থেকে 6 মাস পর্যন্ত হয়, সেক্ষেত্রে যদি বয়স 0 থেকে 6 মাস পর্যন্ত হয়, সেক্ষেত্রে এই নাপা ড্রপ, এটা 15 ml। বন্ধুরা, আমার ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে, কারণ আমার কোনো স্ট্যান্ড নেই। আমি এখনো স্ট্যান্ড কিনিনি, নতুন কেবল ভিডিও শুরু করছি। স্ট্যান্ড ইনশাল্লাহ কিনবো। এই জন্য ভিডিওটা হয়তো বা অত একটা বেটার হচ্ছে না, এবং ভালো মতো ক্লিয়ারলি হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। যাই হোক, এরপর একটু বুঝে নেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, বাবুর বয়স যদি 3 মাস থেকে 0 মাস থেকে 6 মাস পর্যন্ত হয়, সেক্ষেত্রে আপনারা এই নাপা 15 ml যে ড্রপ, নাপা নাপা 15 ml ড্রপ, এটা বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের। এটা প্রাইস হচ্ছে অনলি 20 টাকা। প্রাইস অনলি 20 টাকা। এটা এখানে যদিও বা নির্দেশনা দেওয়া আছে যে যদি 0 থেকে 3 মাস পর্যন্ত হয়, সেক্ষেত্রে 0.5 মিলি এখানে ভিতরে দেওয়া আছে। এই যে ড্রপার দেওয়া আছে, এই ড্রপারে যদি বয়স 0 থেকে 3 মাস পর্যন্ত হয়, সেক্ষেত্রে 0.5, এই যে 0.5 মিলি করে খাওয়াবেন দিনে 3 বার অথবা 4 বার। মানে তাপমাত্রা যদি দেখেন যে না, সকালে খাওয়াইছেন, দুপুরে খাওয়াইছেন, আসরের সময় তাপমাত্রাটা বেশি আছে, সেক্ষেত্রে আসরের সময় খাওয়াই দেবেন, আবার রাত্রে খাওয়াবেন। মানে দিনে 4 বার, 6 ঘন্টা পর পর। আর যদি 3 বার খাওয়াইলে ঠিক থাকে, তাপমাত্রা আসরের সময় না দেখা দেয়, তো সমস্যা নাই, সেক্ষেত্রে আপনারা 3 বারই খাওয়াবেন। ঠিক আছে? আর এটা হচ্ছে 0 থেকে যদি 3 মাস হয়। আর যদি 3 মাস থেকে সাধারণত 11 মাস পর্যন্ত হয় বা 10 মাস পর্যন্ত হয়, সেক্ষেত্রে 1 মিলি। সেক্ষেত্রে এই যে এখানে এই যে মিলিটা আমি দেখাই দেই, এটা তো অনেকে এলোমেলো করে ফেলেন যে 1 মিলি কতটুকু হবে না হবে। 1 মিলি হচ্ছে, এই যে বন্ধুরা এখানে দেখেন, এই যে 1 ml লেখা আছে। 1 ml মানে হচ্ছে 1 মিলি। হ্যাঁ, 1 মিলি করে খাওয়াবেন দিনে 4 বার। যদি বয়স 0 মাস থেকে সরি 3 মাস 3 মাস থেকে 10 মাস বা 11 মাস পর্যন্ত হয়। বা আপনি যদি মিলিতে না খাওয়ায় যদি আপনি চামচ দিয়ে খাওয়ান, সেক্ষেত্রে আপনি আধা চামচ করে খাওয়াইতে পারেন। হ্যাঁ, 3 মাসের বা 4 মাসের উপর থেকে 4 মাসের উপর থেকে 11 মাস পর্যন্ত আপনি আধা চামচ করে খাওয়াবেন দিনে 3 বার বা 4 বার। এরপরে এটা যদি 1 বছরের উপরে বয়স হয়, সেক্ষেত্রে খাওয়াবেন 1 বছর থেকে। যদি আপনার 1 বছরের উপরে, 1 বছর থেকে হয়তো 15 মাস, 16 মাস এরকম যদি হয়, এবং শরীরের গ্রোথ যদি নর্মাল থাকে, সেক্ষেত্রে 1 চামচ করে খাওয়াবেন দিনে 3 বার বা 4 বার। তারপরে যদি 2 বছরের উপর হয়, সেক্ষেত্রে 2 চামচ করে খাওয়াবেন, 2 চামচ করে 3 বার বা 4 বার।
আর আর তাছাড়া আপনারা একটা প্যারাসিটামল বা নাপা সিরাপ যখন একটা ফার্মেসিতে আনতে যাবেন, তাদেরকে জিজ্ঞাসা করলে তারা এটা খাওয়ার নিয়মটা বলে দেবে। তো বন্ধুরা, তাইলে প্রাথমিক বাচ্চাদের যদি জ্বর আসে, সেক্ষেত্রে অবশ্যই আমরা একটা নাপা সিরাপ বা এই সিরাপ এটা আমরা খাওয়াবো নিয়ম অনুযায়ী, টাইম টু টাইম। এটা হচ্ছে প্রাথমিক। এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি এই প্যারাসিটামল প্রথম দিন থেকে 3 দিন দেখবেন। 3 দিনে যদি দেখেন যে না, জ্বর পড়তেছে না, জ্বরটা দিন দিন বাড়তেছে এবং একই রকম থাকতেছে, সেক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন, অথবা পল্লী চিকিৎসক বা প্রাথমিক ট্রিটমেন্ট যারা দিয়ে থাকেন তাদের শরণাপন্ন হবেন। এটা হচ্ছে গেল নাপা। এটা প্রাথমিক ট্রিটমেন্ট হিসেবে জ্বরের জন্য আপনারা এটা নির্দ্বিধায় ইনশাল্লাহ খাওয়াইতে পারেন। ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। ওকে বন্ধুরা, এটা গেল প্রাথমিক জ্বরের ট্রিটমেন্ট। এরপরে দ্বিতীয়তে আমরা ওই আরেকটা কথা একটু বলি, যেমন নাপার এটা বড়টা, এটা হচ্ছে 60 মিলি, এটার বড় আরেকটা আছে 100 মিলি। এই 60 মিলিটা এটা সাধারণত আপনার 1 বছরের উপরের বাচ্চাদের জন্য এটা নেবেন। কারণ ওই 15 মিলিটা যদি আপনি 1 বছরের উপরে বাচ্চাদের জন্য নেন, তাহলে সেটা হবে না, সেটা ওর জন্য অনেক কম হয়ে যাবে, 2 দিনেই শেষ হয়ে যাবে। এই জন্য 60 মিলিটা নেবেন 1 বছরের উপরে বাচ্চাদের জন্য। এই যে এখানে সুন্দর করে যদিও বা নিয়মাবলী লিখে দেওয়া আছে যে 1 বছরের বাচ্চারে আপনি কতটুকু খাওয়াবেন, হ্যাঁ? তারপরে 1.5 বছর, 1 থেকে 5 বছর কতটুকু খাওয়াবেন, এটা সুন্দর মতো সব বৃত্তান্ত লেখা আছে। এটা বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের। এটার প্রাইস হচ্ছে 35 টাকা। এরপরে বন্ধুরা দ্বিতীয়তে আসি। যদি অনেক সময় আমরা দেখি যে বাচ্চাদের ঠান্ডা লেগে যায়, অতি অল্পতেই ঠান্ডা লেগে যায়, মানে নাক দিয়ে পানি পড়ে। নাক দিয়ে পানি পড়ে, এই জিনিসটাই আমরা একটু বেশি দেখি যে অনেক বাচ্চাদের ঠান্ডা লেগে যায় এবং নাক দিয়ে পানি পড়ে। সেক্ষেত্রে প্রাথমিক খাওয়াবেন এই অ্যালাট্রল ড্রপটা। এটাই সবচেয়ে বেটার হবে আমি মনে করি। যদি কাশি না থাকে, শুধু ঠান্ডা লাগা, নাক দিয়ে পানি পড়া, যদি এরকম হয়, সেক্ষেত্রে প্রাথমিক এই অ্যালাট্রল ড্রপ, এটা 15 ml এর 15 ml এই ড্রপটা, অ্যালাট্রল ড্রপ, এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালসের। এটার প্রাইস হচ্ছে 25 টাকা। প্রাইস হচ্ছে 25 টাকা। এটা আপনি সাধারণত এই পেডিয়াট্রিক যে ড্রপটা, এটা 0 থেকে 6 মাস পর্যন্ত বেটার হয়, বা 1 বছর পর্যন্ত আপনি এটা খাওয়াইতে পারেন। পেডিয়াট্রিক ড্রপ 0 থেকে 1 বছর পর্যন্ত। 1 বছরের উপরে এই অ্যালাট্রল সিরাপ আছে, সিরাপটা নেবেন। আর এটার নির্দেশনাবলী, যদি বন্ধুরা নির্দেশনাবলী সহ বলি, সেক্ষেত্রে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা যখনই কোনো ফার্মেসিতে এটা আনতে যাবেন, তাদেরকে বললে তারা নির্দেশনাটা লিখে দিবে। ঠিক আছে, এটা গেল ঠান্ডার। এরপরে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে অনেক বাচ্চারা দেখা গেছে যে একেবারে ছোট পেডিয়াট্রিক যে বাবুগুলো আছে, যে বয়স 0 থেকে 3 মাস, 4 মাস, 5 মাস বা 6 মাস, এই ধরনের বাচ্চাদের ক্ষেত্রে প্রাথমিক যদি মানে খুসখুসে কাশি থাকে, খুসখুসে যদি কাশি থাকে এবং দেখা গেল যে বুকে কফ আছে মনে হচ্ছে, এরকম ক্ষেত্রে এই অ্যারোকজল যে ড্রপটা, এই ড্রপটা খাওয়াবেন। এটা হচ্ছে অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড। ভালো করে একটু দেখেন, অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড। হ্যাঁ, এটা পেডিয়াট্রিক ড্রপ অ্যামব্রক্সল। এটা হচ্ছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালসের। এই ড্রপটা এটা খাওয়াইতে পারেন যদি খুসখুসে কাশি থাকে এবং বুকে কফ থাকে মনে হয়, ছোট বাবুদের প্রাথমিক। আর যদি নাক দিয়ে পানি পড়ে, তাহলে সাথে সাথে অ্যালাট্রল ড্রপ প্লাস অ্যারোকজল, দুইটা একসাথে খাওয়াইতে হবে। সেক্ষেত্রে দুইটা একসাথে। এটা গেলো বন্ধুরা, যাই হোক, ঠান্ডা এবং কফ কাশি। এখন আরেকটা সিরাপ, এটা হচ্ছে এর চেয়ে একটু
বেশি বয়সের বাচ্চা যেমন ৬ মাস থেকে ১ বছর আপ, ১ বছর আপ ওপরে যে বাচ্চাগুলো আছে, এদের দেখা গেছে যে নাক দিয়ে পানি পড়া প্লাস খুসখুসে কাশি থাকে, হ্যাঁ? সেক্ষেত্রে প্রাথমিক আমি মনে করি এই সিরাপটা দিবেন। এই প্রজমা সিরাপটা দিবেন সবচাইতে বেটার। এটা একটা দারুণ একটা আ ড্রাগ, খুবই দারুণ একটা ড্রাগ বাচ্চাদের জন্য। খুবই বেটার একটা ড্রাগ। এইটা এবং এই যে অ্যামরক্সল, এই ২ টা, এটা হচ্ছে বাচ্চাদের বুকের কফ লিকুইড করার জন্য খুবই আদর্শ একটা সিরাপ। খুবই বেটার একটা সিরাপ। আ বলার অপেক্ষা রাখে না। খুবই ভালো বাচ্চাদের জন্য। হুম? বুকের কফ লিকুইড করার জন্য এবং খুসখুসে কাশি। আর খুসখুসে কাশি এবং নাক দিয়ে পানি পড়া বাচ্চাদের জন্য হচ্ছে এই সিরাপটা সবচাইতে বেশি বেটার। আপনারা এটা নিয়মাবলী। আর বন্ধুরা, ওষুধগুলো আপনারা সাধারণত আ নিয়ম মেনে খাওয়াবেন এবং বাচ্চাদেরকে যেমন ঠান্ডার ওষুধগুলো যখন খাওয়াবেন, তখন বাচ্চাদেরকে কখনো খালি ফ্লোরে ঠান্ডায় বসাবেন না এবং ঠান্ডা পানি খাওয়াবেন না। আর বাচ্চাদেরকে ঠান্ডা ফিডার বা ঠান্ডা দুধ এগুলো খাওয়াবেন না। মেঝেতে বা মাটিতে সাধারণত বসাবেন না যতদিন ঠান্ডা থাকবে। তো ঠিক আছে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ লাইক, কমেন্ট করবেন। আর প্লিজ অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করি। একটাই চাওয়া, আপনারা যদি ভালো লাগে লাইক, কমেন্ট করবেন আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা একটা বিনীত রিকোয়েস্ট আপনাদের প্রতি, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।